সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজ আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। আমার আজকের রেসিপি চিকেন স্যুপ। খুবই সুস্বাদু এবং মজাদার এই চিকেন স্যুপ সকাল বিকালের নাস্তার সাথে আপনারা এই চিকেন স্যুপ রাখতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে দেখি আমার আজকের রেসিপি। প্রথমে আমি 4 পিস পাউরুটি নিয়েছি এবং পাউরুটির চারপাশ একটা ছুরি দিয়ে কেটে নেব। চারপাশ কেটে নিলাম। দেখেন কিভাবে কেটে নিয়েছি। এবার আমি একটি বাটি নিয়ে বাটির মধ্যে 1 কাপ দুধ নিলাম এবং সবগুলো পাউরুটি দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। সবগুলো পাউরুটি দুধের মধ্যে ভালো করে ভিজিয়ে রেখে কিছুক্ষণ পরে আমি ব্লেন্ড করে নেব। দেখেন একটা ব্লেন্ডারের জগ নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার বাটিতে ঢেলে দিলাম। এবার আমি এই পাউরুটির দুধ একটি সাইডে রেখে দেব। এবার 1 কেজি মুরগির মাংস নিলাম এবং ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। নিয়ে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে 1/2 কাপ রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে প্রথমে কিছু দারচিনি, কিছু এলাচ, কিছু লং, দিয়ে হালকা একটু ভালো করে ভেজে নেব। এবং 2-3টি তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে 1 কাপ পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ পেস্টটা আমার একটু পাতলা হয়েছে যেহেতু আমি ব্লেন্ডারে পেস্ট করেছি। দিয়ে এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে ভেজে নেব এবং 7-8টি কাঁচামরিচ কেটে দিয়েছি। আপনারা চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। 1 চা চামচ লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম এবং 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ এভাবে ভেজে নিয়ে এবার আমি চিকেন পিসগুলো দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 1 কেজি মাংস নিয়েছি। নিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এভাবে প্রায় 4-5 মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এখানে মাংসের কালারটা একটু সাদা থাকবে। এখানে আমি কোনো হলুদ ব্যবহার করব না, কোনো মরিচ ব্যবহার করব না। এবার একটি ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে 1 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে দিলাম 10 মিনিটের জন্যে। 10 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম এবং এতক্ষণ আমি যে পাউরুটির দুধ নিয়ে রেখেছি সেই পাউরুটির দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখানে পাউরুটির দুধ দেওয়ার পর আপনাকে অনবরত নাড়তে হবে, না হয় নিচে লেগে যেতে পারে। এভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলার আঁচ কমিয়ে রেখে 5 মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম এবং চুলার আঁচ বাড়িয়ে দিলাম। দিয়ে এভাবে আরও 4-5 মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিলাম। চিকেন স্যুপের গ্রেভিটা চাইলে আপনারা ঘন করে নিতে পারেন, আবার পাতলাও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। তবে চিকেন স্যুপ রুটি পরোটা দিয়ে খেতে চাইলে আপনি গ্রেভিটা একটু পাতলা করে নিলে সবচেয়ে ভালো হয়। এভাবে আমি প্রায় 4-5 মিনিটের মতো রান্না করে নিলাম। এখন 10-12টি কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচটি আমি সম্পূর্ণ সুন্দরের জন্য দিয়েছি এবং 1 চা চামচ বাটার দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য চুলার আঁচ কমিয়ে রেখে। 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিলাম। দেখেন হয়ে গেল আমার চিকেন স্যুপ রান্না। খুবই সুন্দর একটা কালার আসছে, একেবারে অসাধারণ। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজা। এবার আমি পরিবেশনের জন্য একটি বাটি নিয়ে নিলাম এবং বাটিতে কিছু স্যুপ ঢেলে দিলাম। দেখেন একেবারে অসাধারণ কালার। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।